সবাইকে স্বাগত জানাচ্ছি টেক ভিডিওতে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এই মাইক এবং তার যে সেটআপটা রয়েছে। সো এটি কিভাবে করবেন এবং কত টাকা খরচ হবে তার আদ্যবন্ত সব কিছুই আমরা জানবো এই ভিডিওতে। প্রথমে বলে নিচ্ছি, এটি হচ্ছে আমার প্রথম ভিডিও, সো প্লিজ শেয়ার করতে বলবেন না। তো এই মাইকটির প্রাইস হচ্ছে কি 1810 টাকা। ডুমহট ইউএসবি মাইক, যেটা হচ্ছে RGB, যেটা টাইম টু টাইম কালার চেঞ্জ হচ্ছে, প্লাস এটাতে রয়েছে ভ্যারিয়াস অপশনস। প্লাস দেখতে পাচ্ছেন এতে নয়েজ ক্যান্সেলেশন সুইচ, যেটা খুবই দরকারি যখন আমরা কথা বলি, ব্যাকগ্রাউন্ড সাউন্ড আমাদেরকে অনেক বেশি প্যারা দেয়। তো এটার সাথে রয়েছে একটি মাইক মিউটের বাটন প্লাস ভলিউম বাটন। তো আমরা এরপরে এটা কিভাবে বাই করবেন, কত টাকা নেবে এবং কোথায় পাওয়া যায় এটা সম্পর্কে জানবো। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি দারাজে, যেখানে দেখতে যাচ্ছে যে এটার দাম 1810 টাকা এবং এটার সাথে ডেসক্রিপশনে সব কিছু রয়েছে, কী কী পাচ্ছেন কী কী পাবেন না। এটার যে স্ট্যান্ডটি রয়েছে ডিফল্ট স্ট্যান্ড, যেটা হচ্ছে টেবিলে রাখার জন্য, যেটা হচ্ছে মুভ করা খুবই টাফ। সো আমি এই জন্য ইউজ করেছি একটি অ্যাডজাস্টেবল স্ট্যান্ড, যেটাতে হচ্ছে মাইকটা ইজিলি ফিট করতে পারছি এবং সাথে রয়েছে দেখতে পাচ্ছেন অনেকগুলো সুইচ বাটন, সব কিছু এখানে জুম ইন করে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো আপনারা যারা এখনও দ্বিধায় ভুগতেছেন যে আসলে কোন মাইকটা বাই করবেন, আপনার বাজেটের মধ্যে আসলে যাচ্ছে কিনা, সো অ্যাকচুয়ালি আপনারা যদি RGB মাইক নেন তাহলে আপনাদেরকে অনেকগুলো টাকা গুনতে হবে, বাট এই মাইকটা নিলে আপনাদেরকে একটু আপনাদের জন্য সহজ হয়ে যাবে কেনা। সো একটু ভিডিওতে আমরা দেখবো আসলে এটার কোয়ালিটি কেমন বা কী আছে। তো বেসিক্যালি মাইকটার সাথে এই স্ট্যান্ডটা পাবেন, যেটা হচ্ছে কি টেবিলে রাখার জন্য। তো এটা হচ্ছে বাই করার আগে রিভিউ রেটিংসগুলো দেখে নেবেন, প্লাস হচ্ছে কি আপনারা অ্যাকচুয়াল এইটাই বাই করছেন কি না সেটাও একটু চেক করে নেবেন। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে স্ট্যান্ডের ব্যাপারে, যেহেতু এটার সাথে আমরা স্ট্যান্ড পাচ্ছি না। সো একটা নর্মাল রেগুলার স্ট্যান্ড কিনতে গেলে আপনাকে কত টাকা গুনতে হবে সেটা আমরা একটু দেখব। সো দেখতে পাচ্ছি এখানে একটি প্রফেশনাল অ্যাডজাস্টেবল মাইক্রোফোন বোম আর্ম স্ট্যান্ড রয়েছে, যেটার দাম নিচ্ছে 566 টাকা। আমি মনে করি এটি খুবই আপনার সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে, কারণ 566 টাকা একটি মেটাল স্ট্যান্ড আসলেই বলতে হবে খুব ভালো। সো এই যে মাইকটি রয়েছে সেটাতে রয়েছে মাল্টিপল অপশনস, আপনারা কীভাবে লাগাবেন সব কিছুই এখানে দেওয়া আছে। সাথে রয়েছে ইজিলি একটি টেবিলে কীভাবে এটা আসলে সেট করা যায় তার সব কিছুই। সো এটাও খুবই ভালো আমি মনে করি। তো এটা যদি আপনার এই ডোমোট মাইকের সাথে অ্যাড করে নেন তাহলে এটাকে আমার যে প্রথম ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন, যে লুকটা দেখতে পেয়েছেন, সেটার যে প্রিমিয়াম লুক আপনারা এটা ইজিলি করে নিতে পারবেন। সো আমি মনে করি আপনারা এটা নিতে পারেন যাদের হচ্ছে বাজেটের সমস্যা রয়েছে, প্লাস হচ্ছে যারা একটা অন্যরকম লুক চাচ্ছেন, সেক্ষেত্রে এই মাইক এবং এই মাইক্রোফোন স্ট্যান্ডটি কিনতে পারেন। আর এটার যে অডিও কোয়ালিটি, তারা যদি জানতে চান যে এটার সাউন্ড কীরকম, তাহলে আমি যে মাইকটি ইউজ করেছি, যে অডিওটা আপনারা শুনতে পাচ্ছেন, সেটা কিন্তু ডুমহটের মাইক্রোফোন দিয়েই রেকর্ড করা। সো আপনারা ইজিলি এটাকে বুঝতে পারবেন যে এটার আউটপুট কেমন আসতেছে। সো থ্যাংক ইউ, আজ এই পর্যন্তই। অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।